দীর্ঘদিনের স্বপ্ন ছিল হেলিকপ্টার চড়বো, এত এক্সপেন্সিভ এবং এত ব্যয়বহুল যে এটা বিয়ন্ড অফ থট ছিল। এটা নাও ড্রিম হ্যাজ কাম ট্রু, স্বপ্ন আমাদের বাস্তবায়ন হলো, আমরা ভীষণ আনন্দিত। এবং হেলিকপ্টার তো ইচ্ছা করলেই চড়া যায় না, প্রবাসী পল্লী কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এবং সুন্দর একটা অ্যারেঞ্জমেন্টের জন্য। স্বল্প পয়সায় মাত্র 5,500 টাকা আমরা হেলিকপ্টার রাইড দিব, এটা আমরা এক্সপেক্ট করিনি। এটা আমরা সো মাচ থ্যাঙ্কফুল টু প্রবাসী হেলিকপ্টার। আমার লাইফের ওয়ান অফ দ্য বেস্ট মোমেন্টস ছিল, আমি অবশ্যই আবার এক্সপিরিয়েন্স করতে আসবো এখানে। আমি ঢাকা থেকে এসেছি, ফার্স্ট টাইম রাইড ছিল আমার, অ্যান্ড ডেফিনেটলি লাস্ট টাইম ছিল না। অনেক ভালো লাগছে, আবার আসবো আমি। অল্প খরচের ভিতরে আমাদের যে হেলিকপ্টার রাইডটি যে আমাকে যাওয়ার সুযোগ করে দিয়েছে বা এই সিস্টেমটা চালু করছে, তো ওনাদেরকে আমাদের অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এই রাইডটিতে উঠতে পেরে নিজে খুব আনন্দিত এবং উপর থেকে আসলে পাখির চোখে পুরো ঢাকা শহরটি দেখলাম। আমি আসলে খুব এক্সাইটেড। এই রাইডটি কিছুক্ষণ আগে আমি রাইডটিতে উঠেছি এবং আমি খুব আনন্দিত এবং আশা করি যে যারা এই রাইডটিতে উঠবে তারাও খুব আসলে উপভোগ করবে। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।